যারা মাটন খাও না বা খাসির মাংস খাও না তারা আমাকে একটা রিজন বলো যে কেন খাও না। এটা সত্যি যে আমিও আগে খেতাম না, কিন্তু জানতামই না যে রিজনটা কি, আমি এটা কেন খাই না। সো মেইন কথা হচ্ছে এটা যে আমার মা কোনোদিনও মাটন খায় না, এই জন্য আমি কোনোদিন টেস্ট করতেও চাইনি। ভেবেছি না না, মা যখন খায় না তার মানে আমিও খাবো না। তারপর একদিন অনেকের রিকোয়েস্টে হট করে একদিন টেস্ট করেই ফেললাম। তখন মনে হলো না, বেশ ভালোই তো খেতে, খাওয়াই যেতে পারে। তারপর থেকে মাটন খেতে বেশ ভালোই লাগে। কিন্তু আমার মা এখনো মাটন খায় না। যেহেতু মা কোনোদিনও টেস্ট করবে না ভেবেই নিয়েছে, এই জন্য আমরা ওনাকে জোর করি না। অবশ্য বাবা বাড়িতে মাটন নিয়ে আসলে মাই রান্না করে দেয়, কোনো চাপ নেই। যা বলতে তো ভুলেই গেছি যে আজকে মাটনটা আমি রান্না করেছিলাম। অবশ্য মশলাপাতি থেকে শুরু করে